হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, কাস্টার্ড। আশা করি রেসিপিটি সবাই কম বেশি পারে, আর রেসিপিটি অবশ্যই সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই রোজার মধ্যে তো রোজা থেকে সারাদিন এই ফলের কাস্টার্ডটাকে দারুণ লাগে। আর ঈদের দিন যদি এটা রেসিপি করেন তাহলে আরও ভালো লাগবে, ছোটো বড়ো সবার পছন্দের। তো চলুন রেসিপি করতে কী কী লাগবে দেখে নেওয়া যাক। এখানে প্রায় আমি 1 লিটারের বেশি দুধ নিয়েছি। দুধটা প্রথমে আমি ঘন করে নিয়েছি, আর ওটা গরম দুধ আর একটু ঠান্ডা দুধ নিয়েছি, কাস্টার্ড আর কি মিক্স করবো। আমি এখানে এই ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার নিয়েছি। আর একটা পাত্রে এখন আমি যেহেতু দুধটা গরমই ছিল আর ঘন করা ছিল, তার জন্য আমি বেশি জাল দিব না, হালকা একটু করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এই যে যেমন মিষ্টি খান সেরকম চিনি অ্যাড করবেন। তো এখানে আমি এই তো যে বাটি দেখলেন, এই বাটির 1 বাটির একটু কম আর কি চিনি অ্যাড করেছি। চিনিটা আমি এখন দুধের সাথে ভালো মতো যে মতো না গলে সে পর্যন্ত আর কি জাল দিব। তো হয়তো আমার চিনিটাও দুধের সাথে মিক্স হয়ে গেছে আর কি। এরপর যে আমি কাস্টার্ড পাউডারটা আমি যে দুধের সাথে মিক্স করে নিব আর কি। আগে আমি এই চামচের প্রায় 5-6 চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। তো কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে আমি দুধের সাথে ভালো মতো আর কি মিক্স করে নিব। এই তো এখন আমি দুধের সাথে কাস্টার্ডটা ভালো মতন মিক্স করে নিতে হবে যেন পুড়ি না থাকে। আর চেষ্টা করবেন দুধে দেওয়ার সাথে সাথে মিক্স করার, না তা না হলে জমাট বেঁধে যাবে। এই যে আমি দেওয়ার সাথে সাথে আর কি নাড়াচাড়া করতেছি। এই তো আমার কাস্টার্ডটা প্রায় হয়ে আসছে। ঘনত্বটা দেখতেই বুঝতে পারছেন। ঠান্ডা হলে আর কি আরও ঘন হয়ে যাবে ফ্রিজে রাখার পরে। এখন আমি আর কি চুলাটা অফ করে দিব। আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপর আর কি যে আপনাদের দেখাচ্ছি যে ঘনত্বটা এটা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখার পরে আরও ঘন হয়ে যাবে। আর এখানে আমি ফলগুলো আমি কেটে নিয়েছি আগে। এখানে আমি আঙ্গুর নিয়েছি, আনার নিয়েছি, কলা নিয়েছি, আপেল নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আরও ফল অ্যাড করতে পারবেন, কিন্তু যেগুলো পানি ছাড়ে যেমন তরমুজ, বাঙ্গি এগুলো নেওয়া যাবে না। আর এই তো আরও 2-3 রকমের যেহেতু আঙ্গুর আছে সেগুলোও অ্যাড করতে পারবেন। এই তো আমি ফ্রিজে রাখি। কাস্টার্ড আমি সম্পূর্ণ নিইনি, কিছুটা ফ্রিজে রেখে দিচ্ছি। আমার যখন খেতে ইচ্ছা হবে আমি বের করে খেতে পারবো আর কি। ফ্রিজে 2-3 দিন রেখে খাওয়া যাবে, যেহেতু দুধের জিনিস অল্প দিনই রাখা ভালো। তো আমি তো সব ফল দিয়ে একসাথে তারপর মিক্স করে নেব। এই তো সব মিক্স করে নিয়েছি। আশা করি আমার রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে।